নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে সুরজিৎ। আপনারা দেখছেন সুরজিত রায় ব্লগ চ্যানেল। এখন আমি আছি বেহালাতে। আর আগে আর কি পুরনো কথা আপনাদেরকে বলে নিই, তার কারণ আমি আমার মেন চ্যানেলে বলেছিলাম আপনাদেরকে যে এবারে ভিডিও আসবে বাঁকুড়ার বিখ্যাত মেচা সন্দেশ, ঠিক আছে। আর মেচা সন্দেশ বেসিক্যালি বাঁকুড়ার বিখ্যাত হচ্ছে বেলিয়াতোড়ের। আর আমি যেদিনকে বাঁকুড়া গেছিলাম বা বাঁকুড়া যেদিনকে আমি ছিলাম সেদিনকে কী হয়েছিল, বাঁকুড়ায় বেসরকারি বাস ধর্মঘট ছিল, তাই আমি বেলিয়াতেও যেতে পারিনি, ভিডিও করা হয়নি। আর সেদিনকেই আমার আবার ট্রেন জার্নি করার প্ল্যান ছিল বাঁকুড়া মশাগ্রাম। আপনারা বাঁকুড়া মশাগ্রামের ভিডিও খুব তাড়াতাড়ি মেন চ্যানেলে পেয়ে যাবেন, তাই ভিডিওটা করা হয়নি। কিন্তু আমি আপনাদেরকে আগে দিয়েই আজকে বলেই দিচ্ছি যে এবারে যখন বাঁকুড়া যাব বা বাঁকুড়া যখন আমরা এবারে থাকবো তখন অবশ্যই ভিডিও করব মেচা সন্দেশের, একদম ভোরে বলছি, ঠিক আছে। আর আজকে বেসিক্যালি কোনো ভিডিও করার প্ল্যান ছিল না। আজকে এসেছিলাম বেহালা এসে কুশলদার বেহালায় দোকান আছে, তো কুশলদার সাথে বেসিক্যালি দেখা করতে এসেছিলাম। তো কথায় কথায় বলা হলো কিছু খাওয়া হবে না, দোকানে এলি, তাই আমরা যে কাবাব খেতে এসেছি, এই সামনে দোকান আছে, দেখাও তো, এই সামনে কাবাবের দোকান আছে। আর এই দোকানে নাকি ভালোই ভিড় হয় কাবাব খাওয়ার জন্য। তাহলে চলুন এই দোকানে আজকে আমরা কাবাব খাবো। কত কী দাম আছে, কী কী কাবাব পাওয়া যায় সব আপনাদেরকে বলবো, ঠিক আছে। এটা হচ্ছে আনপ্ল্যান ভিডিওর কোনো প্ল্যান নেই। আর এই চ্যানেলে আমি ভিডিওর কোনো প্ল্যান হিসাবে বানাইও না, ইনফরমেশনও দিই না, একদম পরিষ্কার কথা পরিষ্কারভাবে বলে দিচ্ছি। এই চ্যানেলে আমি খুলেছি বেসিক্যালি, এই চ্যানেলে ভিডিও আমি আপলোড করি সন্ধ্যেবেলা আপনাদের সাথে কথা বলার জন্য, ঠিক আছে, আর কিছুই না। তাহলে চলুন ভিডিও দেখতে থাকুন, আমরা দোকানের দিকে এগোই, আসো। ওই দাদা খাওয়াও, এই দেখি দাও। আমি একটা কথা বলেই রাখি যে নর্মালি ফাস্টফুড কাবাব এসব আমার খুব কমই খাওয়া হয়, তাহলেও আজকে খেতে এসেছি, এই কুশলদায় বললো তাই। আজকে মেন আজকে উদ্যোক্তা হচ্ছে কুশলদা, ঠিক আছে। তো কী খাওয়া হবে, আর এইখানে যা লিস্ট, এখানে যা আছে সব পাওয়া যাবে তো। আর এই হচ্ছে দাম, একবার তালিকাটা আপনারা দেখে নিন। তো কোনটা ভালো হবে দাদা বলো? রেশমি নাও, এই নিতে পারো, রেশমি নিতে পারি, আর টিক্কা নিতে পারো, হারিয়ালি নিতে পারো, আচারি উল্লেখ নিতে পারো, সবই ভালো। দুজন আছি, কটা নিলে ভালো হবে? মানে দাদা প্রায় খাওয়া হয় নাকি এই দোকানে? এটা আমারই দোকান। আচ্ছা, তোমার নাম কি? আচ্ছা, তা বলো দুজনে নাও না, মানে তোমরা কতটা খাও আমি তো জানি না, বাট নাও, দেখো আমাদের সাইজগুলো যথেষ্ট বড়, তো আমাদের সাইজগুলো অন্যান্য জায়গা থেকে যথেষ্ট আমরা স্ট্যান্ডার্ড রেখেছি, অনেক বড়ো রেখেছি, প্রাইসটা অনেক রিজনেবল রাখার চেষ্টা করি, বিকজ চিকেনের দাম যেভাবে বাড়ছে। তো ট্রাই করো রেশমি কাবাবটা, ট্রাই করো, রেশমিটা আমাদের সবচেয়ে ভালো। রেশমি আর কি ট্রাই করবো? রেশমির সাথে তুমি যদি স্পাইসি ভালো লাগে তাহলে টিক্কা ট্রাই করতে পারো, বা এখানে আচারি কাবাবটা ট্রাই করতে পারো। তাহলে তিনটে, রেশমি, টিক্কা, আচারি, ঠিক আছে, তাহলে তিনটে হোক। আর দাম ওখানে লেখাই আছে, চাপ নেই, দেখে নিন। এই রেশমি হচ্ছে 180 টাকা, একদম উপরে আছে, একদম উপরে। কতক্ষণ লাগবে তাও? 10 মিনিট, ঠিক আছে। ঠিক আছে বন্ধুরা, কাবাব রেডি হোক, আপনাদেরকে এখানকার কিছু ক্লিপ দেখাচ্ছি। আর রেডি হওয়ার পরে যখন আমাদেরকে সার্ভ করা হবে তারপরে আপনাদের সাথে আমি কথা বলবো।
চলে এসছে আমাদের কাবাব। দাদা বলে দাও কোনটা কি? হ্যাঁ, এটা হলো আচারি কাবাব। এইটা হচ্ছে আচারি, একটা একটা করে বলবে, একটা একটা করে খাবো, তারপরে বেশটা বলবো। এটা হচ্ছে আচারি, হাত বাঙালি হাতি বেস্ট, আর সাথেই চাটনি আছে, দেখে নি। তা চাটনিটা কিসের দাদা? পুদিনার পাতা, গ্রিন চাটনি যেটা বলে, পুদিনা মিক্স করে। তো আচারি ঠিক আছে, টক টক ভাব, ঠিক আছে। আর যেহেতু আমি কাবাব তেমন একটা খাই না, তো আমি ভালো মতো আপনাদেরকে ডেসক্রাইব করতে পারবো। আজকে মেন ডেসক্রাইব করবে কুশল দা, ঠিক আছে। আর এটা এটা হচ্ছে রেশমি, তুই বলছি এটাই সুপার হিট একদম। রেশমি, রেশমি মালাই। তো রেশমিও ঠিক আছে। আর আচারি আর রেশমির মধ্যে আমি বলছি, ঠিক আছে, বাদ বাকি দুটো কুশলদা বলবো। আচারি আর রেশমির মধ্যে আমার কিন্তু দাদা আচারি ভালো লেগেছে, ঠিক আছে। আমার কিন্তু আচারি ভালো লেগেছে, বাদ বাকি যে দুটো আছে সে দুটো কুশলদা বলবে। ওটা হলো মানুষের টেস্ট। হ্যাঁ, পুরোটাই হচ্ছে টেস্ট। টেস্ট কার কেমন, যার যেমন টেস্ট বাট সে তেমন। আমার পার্সোনালি রেশমি ভালো লাগে, অনেকের টিক্কা বেশি ভালো লাগে, আচ্ছা, আর অনেকের হারিয়ালিটা বেশি ভালো লাগে, আচ্ছা। এটা ম্যান টু ম্যান ডিফার করে। নাও দাও দাদা দাও। এই দুটো করেছিস টেস্ট, তাই তো? টিক্কা হারিয়ালি দিয়ে শুরু। কিট পড়েছে মোটরসাইকেল, এই যে কিট পড়েছে বেশ ভালো। মানে লাস্ট টাইম যেটা খেয়েছিলাম হারিয়ালি, কাছাকাছি আছে টেস্ট, বেশ ভালোই, বেশ ভালো। এইটা টিক্কা, সেটা বেশ ভালো, মানে যেরকম হওয়া উচিত, একদম 10-এ 10, কোনো মার্কস কাটার কোনো জায়গা নেই। তো দুটোর মধ্যে কোনটা ভালো লাগলো? দুটোর মধ্যে হারিয়ালি, হারিয়ালি, হ্যাঁ আমারও আচারি ভালো লেগেছে প্রথমেরটাই, ঠিক আছে। আর মানে দাদা আমরা যেমন 4 রকম খাচ্ছি একটা একটা করে, মানে সবাই মানে মিলিয়ে খেতে পারে, কোনো প্রবলেম নেই। দেখো আমাদের পার প্লেট হিসেবেও বিক্রি হয়, আচ্ছা, পার পিস হিসেবেও বিক্রি হয়। আবার কম্বো আমাদের প্যাক, কম্বো প্যাক হয়, কম্বো প্যাক আছে আমাদের। ধরো মানে সবগুলো কাবাব 2 পিস করে, এটাও একটা প্যাক আছে। আমাদের ফুল লেগ, তার সাথে একটা ড্রাম স্টিক, তার সাথে একটা 2-3টে কাবাব, এরকমও প্যাক আছে। আবার উইংস এর সাথে ক্রিসপি উইংস বলে একটা আইটেম আছে, ওটা আজকে সোল্ড আউট হয়ে গেছে। আচ্ছা, ওটাও এখানে খুব মানে বিক্রি হয়, ওটা সোল্ড আউট হয়ে গেছে সন্ধ্যাবেলা অলরেডি। ওইটা নিয়েও একখানা প্যাক রয়েছে আমাদের। প্লাস আমাদের এখানে আছে হোল চিকেন আমরা বিক্রি করছি, প্লাস একটা ভেটকি মাছের তন্দুর, তুমি দেখতে পারো এখন রাখা রয়েছে ভেটকি মাছের তন্দুর। এই বন্ধুরা দেখুন, পুরো একটা আস্ত ভেটকি মাছ, পুরো সামনাসামনি হবে, একদম পুরো সামনাসামনি, দারুণ জিনিস দাদা। এটাই হচ্ছে, এটাই তো মানে কনফিডেন্স। হ্যাঁ, কনফিডেন্স নিয়ে কথা বলা হবে, কনফিডেন্স তো থাকবেই একদম। বেশ কিছুদিন হয়েছে কাস্টমার আসছে, মানুষ আসছে, ভালোবাসছে, আমাদের খাচ্ছে, এবং সবচেয়ে বড় কথা রিপিটেড কাস্টমার আমাদের এখানে সবচেয়ে বেশি। যারা একবার খায় তারা বারবার এসে খাবে। একটুকু আমরা যেরকম আমাদের দাদা বানায়, এইটুকু আমাদের কনফিডেন্স এখন তৈরি হয়ে গেছে যে একবার আমাদের মানুষ একবার যদি আমাদের এখানে এসে খায় তো বারবার মানুষ খাবে। এছাড়া আমাদের বিরিয়ানিটা আছে, বিরিয়ানিটা আমাদের প্রচণ্ড লাইট বিরিয়ানি, মানে বিরিয়ানি খেলে তোমার একটা ঢেকুরে উঠবে না, ওটা তো গ্যারান্টেড, একদম গ্যারেন্টি, একদম। আমার কাবাবের থেকে বিরিয়ানির প্রতি গ্যারেন্টি আমার, মানে গ্যারেন্টিটা আমার বেশি রয়েছে। বিকজ আমার বাবা অ্যাবাউট 60, অনেক সময় হয় যে আমি রাত্রিবেলা বিরিয়ানি নিয়ে গেলাম, যখন দুজনে মিলে খেলাম বা আগেও যখন নিয়ে যেতাম, বাবার যে খেয়ে একটা অস্বস্তি ভাব, সেই জিনিসটা কখনো একটা ঢেকুর পর্যন্ত ওঠে না, এতটাই আমাদের লাইট বিরিয়ানি। আর বিকজ যে গরম পড়ছে আর মানুষ আজকাল সবসময় লাইট খাবার প্রেফার করে, তাই না, আমাদের বিরিয়ানিটা খুব লাইট। ঠিক আছে, প্লাস আমরা কিছু ফ্রাই আইটেম শুরু করেছি, ফিশ ফ্রাই, ফিশ ফিঙ্গার। এখানে আমরা অরিজিনাল ভেটকি মাছ দিচ্ছি, কিন্তু একদম দাম আমরা কম, 20 টাকায় ফিশ ফিঙ্গার দিচ্ছি, 60 টাকায় ফিশ ফ্রাই দিচ্ছি, একদম অরিজিনাল, একদম কথা বলে তুমি গ্যারেন্টি, আগেই কথা হয়ে যাবে, একদম লেভেলে। ধন্যবাদ দাদা, থ্যাংক ইউ, ধন্যবাদ। আর ধরো একটু
আপনারা তো শুনলেনই কাবাবের টেস্ট, আর যা যা পাওয়া যায় সব কিছুই শুনলেন। আর দাদার কথা অনুযায়ী একদম গ্যারেন্টেড লাইট হবে, আর এটা নিয়েও কোনোদিন সময় পেলে আমরা ভিডিও বানাবো, নিশ্চয়ই বানাবো, ঠিক আছে দাদা? একদম দাদাকে কথা দিলাম, একদম সময় পেলে অবশ্যই ভিডিও বানাবো, ঠিক আছে? আর তাহলে এগুলো আমরা শেষ করি, শেষ করে আপনাদের সাথে কথা বলবো। আর দাদা যদি কেউ অর্ডার দিতে চায়, মানে এখানে আমাদের ফোন মানে নাম্বার, অনুষ্ঠানের অর্ডার এরকম টাইপের, হ্যাঁ এই তো আমাদের এখানে দেখো, এখানে আমাদের এখানে ফোন নাম্বারটা দেখিয়ে দাও। আমরা হোম ডেলিভারিও করি, আমরা পার্টি অর্ডারসও অ্যাকসেপ্ট করি, সুইগি জোম্যাটো এখনো শুরু করিনি, বাট আমরাই টাইম করে গিয়ে দিয়ে আসি ফোনে, আমাদের ফোনেই ম্যাক্সিমাম। হ্যাঁ বন্ধুরা, মানে দাদার কাছ দিয়ে যেটা শুনলাম সেটা হচ্ছে অনুষ্ঠানের জন্য মোটামুটি মানে পুরো কলকাতা দিয়ে অনুষ্ঠানের জন্য পেয়ে যাওয়া যাবে ওই মোবাইল নাম্বারে ফোন করে। আর হোম ডেলিভারি মোটামুটি 2-3 কিলোমিটারের মধ্যে, মানে প্রথম 1 কিলোমিটার ফ্রি রেখেছি আমরা হোম ডেলিভারি, 1 কিলোমিটার ফ্রি, ফার্স্ট 1 কিলোমিটার ফ্রি। এরপরে তোমার এবং আমি মোটামুটি আমাদের পিসিতেও অর্ডার দিই, আমি এখান থেকে পিসিতে গিয়ে অর্ডার দিয়ে আসি। ভালো তো ডাকবো না ঠিক আছে। তাহলে আমার ক্লাসমেট আর কি, আমরা কলেজে একসাথে পড়তাম। আরে সবাই সাবস্ক্রাইব করো, খুব খাটে ছেলেটা, খুব খাটে, সারাদিন রেলে ঘুরে বেড়াই। ট্রেনের ব্লগগুলো দেখো, ফুড ব্লগিং দেখো না দেখো, ট্রেনের ব্লগটা দেখো। ট্রেনের ব্লগ তো হচ্ছে, চল ভালো চলছে। হ্যাঁ। আর যেটা বলছিলাম মানে মোটামুটি 1 কিলোমিটার ফ্রি থাকবে, তারপরে চার্জ লাগবে, কথা হয়ে যাবে, মোবাইলে কথা হয়ে যাবে, এটা মিনিমাম 15 টাকা 20 টাকা। একদম ঠিক আছে। তাহলে বন্ধুরা কাবাব খাওয়া শেষ করছি, শেষ করে আপনাদের সাথে যখন কথা বলবো তখন এই দোকানের নাম প্লাস মানে আর কি এরিয়াটা পুরোটা আপনাদেরকে বুঝিয়ে দেবো যে আপনারা কি করে আসতে পারবেন এই দোকানে, ঠিক আছে? আপনাদের সাথে কথা বলছি, এটা শেষ করবো। বিরিয়ানি যখন খাবে তখন টাকা। আচ্ছা ঠিক আছে, ক্যামেরা কি শুনে তাহলে বিরিয়ানি যখন খাবো তখন ঠিক আছে। আর বলছি বিরিয়ানি মাছ আসবো মানে, আসো না একদম, ঠিক আছে। ভালো থাকো, আমাদের সাবস্ক্রাইবার করো, আরও এগিয়ে যাও। আমার ট্রেন ব্লগস এই ব্লগসগুলোর থেকে ফুড ব্লগস যেন আরও ওখানে থ্যাংক ইউ ভেরি মাচ। তাহলে বন্ধুরা আপনাদেরকে তো দামটা আমরা দেখিয়ে দিয়েছি, কত কি দাম কোন কোন জিনিসের। আর আপনারা এসে নর্মালি কথা বলে নেবেন, বা আপনারা যদি হোম ডেলিভারি নেওয়ার ইচ্ছা থাকে তাহলে ফোনে কথা বলে নেবেন। আর আমরা যা খেলাম আমাদের কাছ থেকে দাদারা টাকা নিলেনই না, তো কিছু বলার নেই আমাদের। আর আমরা একদম কথা দিয়েই দিয়েছি যে আমরা খুব তাড়াতাড়ি বিরিয়ানি খেতে আসবো, তো বিরিয়ানিটা একটু দেখিয়ে দেখুন, বিরিয়ানি দেওয়া হচ্ছে দেখেই নিন। তো এই বিরিয়ানি দাদা একদম গ্যারেন্টি দিয়েছে যে কোনো ঢেকুর উঠবে না, পুরো লাইট বিরিয়ানি, ঠিক আছে? তো এই বিরিয়ানির ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আনতে চলেছি। আর দাদার সাথে কথা হয়ে গেছে, বিরিয়ানি খাওয়ার সময় বিরিয়ানির টাকা দেবো, ঠিক আছে? আর আপনারা যদি এই দোকান আসতে চান তাহলে বেশি বেগ পেতে হবে না। এই দোকান হচ্ছে দক্ষিণ কলকাতার বেহালায়। বেহালার এই যে বেহালা 14 নম্বরের মোড় আছে, বেহালা 14 নম্বরের মোড়ের উল্টো দিকে হচ্ছে দেবদারু ফটক ক্লাবের গলি। তো গলির মুখেই পড়বে এলাহাবাদ ব্যাংকের উল্টো দিকে, ঠিক আছে? একদম সহজ। আর বেহালা আসতে হলে কোনো বেগ পেতে হবে না, তার কারণ এই হচ্ছে ডায়মন্ড হারবার রোড, আর ডায়মন্ড হারবার রোডই হচ্ছে দক্ষিণ 24 পরগনা সড়ক পথের মেন কানেক্টর। সব জায়গাতেই বাস পাবেন, হাওড়া, শিয়ালদা, ধর্মতলা, সব জায়গায়। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অ্যাজ ইউজুয়াল লাইক সাবস্ক্রাইব করবেন। সাথে সাথে ইনস্টাগ্রামে ফলো করতে পারেন, ইনস্টাগ্রাম আইডি হচ্ছে _surajit_roy, লিঙ্কটা থাকবে ডিসক্রিপশন সেকশনে। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওতে, টাটা, ভালো থাকবেন।